সাপ যত দ্রুতই বিড়ালকে আক্রমণ করুক না কেন, বিড়াল প্রায় সময়ই তার এই আক্রমণ থেকে বেঁচে যায়। কিন্তু সাপ বিড়ালকে ছোবল দেওয়ার পরেও বিড়াল কিভাবে তার এই ছোবল থেকে বেঁচে যায়, এর রহস্য হলো বিড়ালের বজ্রপাতের মতো দ্রুত প্রতিরক্ষা থাবা। এই ভিডিওটি দেখুন। এখানে সাপটি বিড়ালের একদম মুখের কাছে চলে আসে, আর পিছনে চলে যাওয়ার বদলে বিড়াল একদমই সাপের মুখের দিকে তাকিয়ে থাকে। আর সাপটি যখনই বিড়ালকে আক্রমণ করে, তখনই এই সময়ের মধ্যেই বিড়ালটি সামান্য পিছনে গিয়েই তার থাবাটি বজ্রপাতের মতো সাপের মাথায় মেরে দেয়। এর কারণ হলো, যেখানে সাপের রিয়াকশনের সময় 44 থেকে 70 মিলি সেকেন্ড, সেখানে বিড়ালের মাত্র 20 থেকে 70 মিলি সেকেন্ড।